আচ্ছা, অনেকের সমস্যা দেখা যাচ্ছে যে মানে পাবজি ঢুকতে পারে না, সে কারণে মানে প্রবলেম, এটা বাংলাদেশ সার্ভার প্রবলেম। তো আপনি প্রথমে ওয়াইফাইটা বন্ধ করবেন, ঠিক আছে? বন্ধ করার পর ওয়াইফাই অথবা ডাটা যেটা ইউজ করেন দুইটা থেকে একটা বন্ধ করবেন। বন্ধ করার পরে সব কিছু বন্ধ করার পরে পাবজি ঢুকবেন। ঢোকার পর এভাবে আসবে স্ক্রিনে। ওয়েট করেন। এভাবে আসার পরে লেখা উঠবে আনএবল টু কানেক্ট সার্ভার, প্লিজ ট্রাই ডিফারেন্ট নেটওয়ার্ক। ওকে, তো এটার লেখা ওঠার পরে রিটাইট ক্লিক করবেন, ঠিক আছে? তো ওয়াইফাই তো কানেক্ট করা নাই, ডাটাও কানেক্ট করা নেই। রিটাইট ক্লিক করার পর ওকে, ওকেতে ক্লিক করবেন। সার্ভার ডিড নট রিসপন্ড, তারপরও কানেক্ট করবেন না, ঠিক আছে? ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, তারপর গিয়ে কানেক্ট করবেন ওয়াইফাই অথবা ডাটা যেটাই হোক। তারপর গিয়ে কানেক্ট করবেন, এই ফেসবুক টুইটার আসবে, তারপর গিয়ে কানেক্ট করবেন। এখন আমি ওয়াইফাই দিয়ে কানেক্ট করছি। কানেক্ট করার পর এই দেখেন কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন ফেসবুকে ক্লিক করব, ঢুকে গেছে, ব্যাস। এটা জাস্ট বাংলাদেশের প্রবলেমটা হচ্ছে, আর কোনো কান্ট্রিতে হচ্ছে না। তো এরকম আমি মনে করি এরকম একটা পদ্ধতি ঢোকার, এছাড়া কোনো ওয়ে নেই। বিপিএন ওটা ঝামেলা। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি, ওইটাই। ওকে, বাই। ওকে, বন্ধ করতে হবে।